আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের ব্যাটারিটা সেট আপ করা হলো। তো আমাদের এখন যে কাজটা আছে মূলত এই ব্যাটারিটা আমরা এখন পরিপূর্ণভাবে গাড়ির যে সেল কেস মূলত এটাকে মূলত ক্যাচিংয়ের ভিতরে এটাকে সেট করে ফেলছি আমরা। তো এখন আমরা এটাকে আউট যে ক্যাচিং জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই জিনিসটা আমি করে রাখলাম, কারণ যাতে আপনারা বুঝতে পারেন যে অ্যাকচুয়ালি আমি কী লাগাচ্ছি এবং কী লাগাইছি। হ্যাঁ, তো এটাকে পরবর্তীতে আমরা গাড়ির ভিতরে সেট করে আমাদের টেস্ট ড্রাইভটা করব আমরা। তো আপনারা দেখতেছেন যে ব্যাটারিটার অবস্থা এবং কন্ডিশন। তো আচ্ছা দাও, বিসমিল্লাহ, এটা দাও। আসলে আপনার বোঝার কোনো স্কোপ নাই অ্যাকচুয়ালি এটার ভিতরে কি আছে। এটা আপনি যদি খুলে না দেখেন এটা ধরার কোনো স্কোপ নাই যে আসলে এটার ভিতরে কি চাইনিজ আছে না জাপানিজ আছে। আলহামদুলিল্লাহ ব্যাটারি আমরা যেগুলো দিচ্ছি একদম অথেন্টিক এবং আপনার ওয়ারেন্টি ক্লেম করা। যদি আপনার লোকাল আফটার মার্কেট প্রোডাক্ট হয় তাহলে আপনার ওয়ারেন্টি ক্লেম হবে না কখনোই, কারণ তখন আপনাকে যে ওয়ারেন্টিটা দেওয়া হবে সেটা হলো জাস্ট সার্ভিস ওয়ারেন্টি। কারণ চায়নার সাথে যদি আপনার নেগোসিয়েশন যদি ঠিক না থাকে ওরা কখনো আপনাকে প্রোডাক্ট রিপ্লেস দিবে না, কিংবা আপনার প্রোডাক্টের যে প্রবলেম হবে যে মডিউলগুলো এই মডিউলগুলো রিপ্লেস দিবে না। 10টিটা কই, 10টি কই। তো আমরা এখন এই যে দেখেন ব্যাটারিটা সেট করে ফেলতেছি। দাঁড়াও, প্লাস লো। দেন বল্টুগুলো লাগান। ওটাকে বল্টুটা টাইট দেন। এই সাইডে বল্টটা টাইট দিচ্ছেন। আপনারা দেখতেছেন একদম ব্যাটারিটা কমপ্লিট হয়ে গেল এবং এটার ভিতরে কি আছে এটা বোঝার কোনো স্কোপ নাই কিংবা বোঝার কোনো ওয়ে নাই। কুলিং ফ্যানটা কই? ব্যাটারি খোলা, অল্প একটু। হ্যাঁ
বৃষ্টি পরে না নাই। তো আলহামদুলিল্লাহ আমাদের সেট আপ করা শেষ। এখন আমরা এটা গাড়িতে সেট করে ফেলবো। এটা আপনাদেরকে এখন আমাদের দেখানোর বাকি আছে। তো ইনশাআল্লাহ তাআলা চলুন দেখাই আপনাদেরকে। ব্যাটারিটা ঘুরবে, হ্যাঁ। ওই সাইডের দরজাটা খোলো। কি জিম খাও কে? নেশা করছো নাকি? হ্যাঁ, হ্যাঁ, এই ম্যাট মুটি নিচে এই কার্পেট মার্ফেট এগুলো দেখো। এটা টাইট দাও। সার্ভিস প্লাগটা লাগাও, ওই সাইডের ইয়েগুলো লাগাও। লাগানো হলে সার্ভিস প্লাগটা লাগাও। কন্ট্রোলারের জ্যাক ট্যাক লাগানো হয়েছে। হালকা টাইট দাও, এগুলো আহামরি টাইট না রে ভাই, ভাঙ্গা জায়গা পরে খুলতে গেলে। দেখি একটু সরো রাজা, একটু সরো, একটু সরো। হ্যাঁ ঠিক আছে। তো চলুন আপনাদেরকে গাড়িটা এক নজর আমরা স্টার্ট করে দেখাই এবং স্ক্যানিং করে দেখাই আসলে বর্তমান কন্ডিশন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তখন আপনাদেরকে বলতে ভুলে গেছি যে জিনিসটা, সেটা হলো একটা জিনিস, সেটা হলো আপনার এই গাড়িটার অডিওটা দেখছেন আপনারা। এখানে অডিওটা কত আছে, ব্যাটারি চার্জ আছে হলো আপনার 2 দাগ। আমরা এখন গাড়িটা স্টার্টে আছে, আমরা ইঞ্জিনে নেই, গাড়িটা শিফট করলাম, ইঞ্জিনে চলে গেল। আমরা এখন স্ক্যানিং করব। এখানে আপনারা দেখতেছেন, আমরা একটু এসিটাও দিয়ে দিই। গাড়িটা আবার হাইব্রিডে চলে আসছে, অলরেডি চলে আসছে হাইব্রিডে। আমাদের পিছনে যে ব্যাটারি ক্যারিয়ার মিরর এগুলো সেট করা হইতেছে। হ্যাঁ, এগুলো উপরে দিয়ে উঠবো। হ্যাঁ, হ্যালো,
এখানে কমিউনিকেশন, এটা যেহেতু 16 গাড়ি, আপনারা দেখতেছেন এখানে কিলোমিটারটা 1,16,428 কিলো। গাড়িটা আবার ইঞ্জিনে চলে গেল, শিফট হয়ে গেল ইঞ্জিনে। তো গাড়িটা এই মুহূর্তে ইঞ্জিনে আছে। আর হলো যেটা যে আপনার ব্যাটারিটার এখন চার্জ হচ্ছে, আর আমাদের এখানে স্ক্যানিং চলমান, স্ক্যানিং চলতেছে, এসিও দেওয়া। আমরা কিছুক্ষণ পরে হয়তো বা গাড়িটা নিয়ে টেস্ট ড্রাইভ করবো, ওটা আপনাদেরকে আলাদাভাবে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো আমরা এখানে যে ব্যাটারি অলরেডি সেট আপ করা হয়ে গেল, অলরেডি হয়ে যাচ্ছে। মেঘলা আকাশটা, বৃষ্টিও আছে, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। তো আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই সব কিছু বুঝতে পারলেন। এখানে আসলে আমি যতটা খোলাসা করে রিভিউ করি, আসলে এরকম করে কেউ করে কিনা আমি জানি না। ব্যাটারির চার্জটা আমাদের 2 দাগেই আছে, আপনারা দেখতেছেন। গাড়িটা আবার হাইব্রিডে শিফট হয়ে গেল, হাইব্রিডে চলে আসলো। শুকর আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। তো সকলের জন্য দোয়া করবেন, এই কামনাই রইল। কারণ আসলে দোয়ার চাইতে বড় দৌলত বর্তমান সময়। দোয়া আসলে অবশ্যই প্রয়োজন। দোয়ার দ্বারা আল্লাহ তাআলা বালা মুসিবত এই জিনিসগুলো দূর করে দেন। আর অবশ্যই চেষ্টা করবেন, যেভাবেই থাকেন না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের সাথে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। যদিও আমরা পারি না অতটা পরিমাণে, কাজ কাম নিয়ে যেই লাইন আমাদের, এই লাইনে আসলে সম্ভব হয় না। চেষ্টা করি সকলে আমাদের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকেও বড় করে, এবং দুনিয়াবি লাইনে এবং আখিরাতি লাইনে এই দোয়া করবেন খাস করে। দুনিয়া হোক বা না হোক সেটা নিয়ে আসলে আফসোসের আমার কিছু নাই, কিন্তু আল্লাহ তাআলা যেন আখিরাতি লাইনে যেতে অন্তত একটু নাজাত দিয়া দেন, এই দোয়াটা করবেন। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।